কিয়াং চিয়াং মাই, এই যে ভাই চিয়াং মাই, এটি দিনাজপুর বৃক্ষ মেলা। এই যে দুইটি গাছ দেখা যাচ্ছে, এই যে এটির নাম হইল চিয়াং মাই। এই যে এই যে খুব বড় বড় জাতের আম, এই যে কালারটা লাল। এই যে দুইটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি কখনো এই আম দেখি নাই, আমি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এই যে